বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি যাচ্ছি অটো করে সেই নালিতে বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে যদি কোনো কিছু দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। চলেন আমরা যাই সেই কাঙ্ক্ষিত নালিতে বাড়ির উদ্দেশ্যে। পর্যন্ত আপনাদের ভাগ্যে আমি দেখি যে রাস্তার পাশেই একটি খাল বা ডুবা বলে, এই যে বিলটার পাশে এবং রাস্তার পাশেই পানি সেচে তারা মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। এখনও পানি তেমন একটি কমে নাই। আসলে আমি দেখতেছি প্রচণ্ড মাছ আছে এখানে, সেটাই আপনাদের আজকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই আপনারা এনজয় করবেন বা মজা পাইবেন। প্রচণ্ড মাছ আছে এখানে, আমি আসলে দেখতে পাচ্ছি, সেই জন্যই আপনাদের দেখানোর জন্য আমি দাঁড়িয়ে এবং কি আপনাদের ভিডিওটা শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করছি। যে দেখেন বড় একটি মাছ দেখা যাচ্ছে, রুই বুতো এটা আসলেই। আরও প্রচণ্ড মাছ আছে, আপনারা দেখতে যান, ছোটো মাছ অনেক ফালাফালি করতেছে এবং কি আরও অনেক ধরনের যে শোল মাছ, মাগুর এবং দেখেন পুঁটি মাছ এবং আরও ছোটো মাছ, আরও বেশ কিছু সরপুঁটি এবং টাকি, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। আসলে আপনাদের অবশ্যই দেখাবো এবং দেখতে থাকুন। চাচাই যে উপরে কিছু মাছ হালকা পাতলা ধরতেছে, আরও প্রচণ্ড মাছ আছে সেখানে। আপনাদের অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা, আসলে তাহলে বুঝতে পারবেন কীরকম মাছ আছে। আসলে আপনারা ধারণাই করতে পারবেন না, এখানে অনেক মাছ আছে। আমার দেখার জন্যই আমি আসলে আপনাদের এই ভিডিওটা শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করছি ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। উনি থেকে হল নামাই দেন।
खोला छ नि हो साथ न त लिए रमथे नमस् होला के थिएला डाले होल खाना जाओगा Mas. Dam kuis verse. Dia dalse. Tumi thau paita na. Iya, bagus. শোলগুলো মোটামুটি বড় আছে মাগুর নেই একটা মাগুর এড়াও খানে এড়াও মাগুর খাইলে তার বাই করে আর থুই দে Mas sunder. Itu ada.